আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আপনাদের জন্য নিয়ে আসলাম চ্যালেঞ্জিং একটা ভিডিও। তো আজকের ভিডিওতে আমরা খেলে ফেলবো শুধুমাত্র ট্রগান দিয়ে পুরা একটি ম্যাচ। হালার পোহালা ট্রগান দিয়া না পারলে উডপিকার দিয়ে চ্যালেঞ্জ করে দেখা। আরে এটা কোনো ব্যাপারই না, আমার কাছে কোনো ব্যাপারই না। ব্যাপার নাকি? ওটা তো ম্যাচে গেলে বুঝা যাইব। এটা অবশ্য ঠিকই কইছ, তেজকা জুল বেড়ায় যাইব আমার। তো গাইস, তোমাদের জন্য এত কষ্ট করে আমি উডপিকার চ্যালেঞ্জটা নিয়ে নিলাম। তো তোমরা যারা যারা এখন এই ভিডিওতে লাইক করো নি, লাইক করো। আর আজকের লাইক টাইম আছে মাত্র 50টা, তো 50টা লাইক করে দাও। তো গাইস, এখন আমরা ম্যাচ স্টার্ট করে দিব। তো আর বেশি কথা না বলে আমরা ড্রেসটা একটু চেঞ্জিং করে নিই, তারপরে আপনাদের সাথে আমার কথা হবে। তো আমার ড্রেস কালেকশন আগে কইরা নেই। তো এখানে ক্যারেক্টার নারী বুড়ি যা আছে সব লাগিয়ে নিবেনছি, ঠিক আছে? নইলে তো আবার আইরে চামগা বুঝেন না, আমি এমনি একটা বট প্লেয়ার, মানে দুর্বল প্লেয়ার। তো এখানে দেখতে পারছেন আমরা এখন ম্যাচে চলে যাবো। তো বেশি কথা না বলে ম্যাচে চলে আসি। তো এখানে দেখতে পারছেন আমাগো জ্ঞান মাস্টারের লবি। মিথ্যা কথা তো ভালোই কই হারো টিনা ডায়মন্ড ফোরে। গাইস, সরি, আমি যে আইডি খুলছিলাম ও আইডিতে মনে করেন জ্ঞান মাস্টার পোস্ট দিছি আমি, ঠিক আছে? ও আইডি আমার ব্যান্ড হয়ে গেছে। কে তুই কি হ্যাক লাগাইছিলি? হ্যাঁ, আমি হ্যাক লাগে বাজাম কে? আমারও কত বড় আইডিয়া চালুটা তুই জানস? ও আইডি লেভেল কত? তো তুই লেভেল হলে তুই আগে দিবি। ও আইডি লেভেল 50। আই রে 50 লেভেল আইডি নে এটি এরকম ভাব দেহাস। তাই তো তোর আইডি ব্যান্ড শালার পুশালা। কে আমার আইডি ব্যান্ড বুকে? আল্লাহর বলা, আমার আইডি কি ভাববেন নাকি ব্যান্ড হয়েছে নাকি? আমার আইডি হলো প্যানেল ইউজ করছিলাম দিয়ে। ও প্যানেল আর হ্যাক তেল অন্য কিছু নে? আগে তো জানতাম না রে, তোর কাছে শুনলাম। হ্যাঁ বেটা, হ্যাক আর প্যানেল কি অন্য কিছু নাকি? হ্যাক হইলো অন্যটা, প্যানেল হইলো অন্যটা। প্যানেল লাগালে খালি হেড শট লাগে, হ্যাক লাগালে খালি বডি শট লাগে। তাই তো না কো, আমার 7-0 কেমনে ফালাই দিল শালার পুশালা। প্যানেল ইউজ করস না? আবার কস হ্যাক লাগাই না, আমি প্যানেল চালাই। প্যানেল মানে টেম আছে রে। এই দেখ বেটা, পিকে নেমে গেছি, এখন তো কিলের অভাব নাই, খালি কিল করুন বেটা, কিল খালি দেখ। তো গাইস, আশেপাশের অবস্থা কিন্তু খারাপ, দেখতে পারছেন আমার কিন্তু জুল বেড়ে গেছে গা। আপনারা আবার অন্য কিছু ভাবেন না, মানে গাম। ওই দেখেন বাইগুলি কিলাম বানছে, গিজ গিচির বাচ্চারা সব একখানে নামছে রে। আজকে দিব রে, বইরা দিব। আমার কাছে টোকেন নাই, টোকেন বিচাইতে হইব। শালার পুশালার চ্যালেঞ্জটা নিয়েও বলেছে, এই দেখ কিন্তু উডপিকার নাই, এখন আমি কী করুম? আমার কাছে তো গানও নাই, এখন একটা গান নেই আগে, নইলে আবার মেরে লেব। তো গাইজ, আমি কিন্তু গানটা নিচ্ছি কেন আপনারা জানেন, কারণ আমার সেফটি লাগবে, কারণ ইনিমিরা অনেক চালাক। তো আমি টোকেনটা খেয়ে নিই আগে। টোকেনটা খাওয়ার পর আপনাদের সাথে দেখা হচ্ছে। ইনিমি মার মার মার, ইস্কার যাতা ভাই। আমি আগে থেকেই পড়ো ভাই, আমি জন্মগত পড়ো। দেখতে পারবেন এই পিকমিক একবার সাফ করুম আমি, সাফ। এই পিকে আমার উপরে কেউ রাজত্ব করতে পারবি না। হ হ হ দেখে ওই যে যান উডপিকারটা কিনুমো, আর আমি টোকেন নিয়ে মেরে লেবো। আমি কেন মরি না, আজরাইল কি চিনে না। তো গাইজ, কোনো সমস্যা নাই, এবার তো এনিমি সাফ করে হেলামু, কোনো সমস্যা নাই। তো এবার তো সব মেরালাম একলাই। এনিমিরা না মারি যে ডরাই বেনছে, কমেন্টে যে হৃদয় বেনছে, তোর একটু পলে পলে থাক। এই দেখেন ভাই, আমরা এখন পিকের ছাদে ল্যান্ড করে ফেলিব, যাতে আমাকে কেউ না মারতে পারে। দেখেন এই যে আমি এখানে আসবো, মানে আমি বীর পুরুষ ভাই। এই দেবেন মেরে নিল। আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না, আর পারি না। কবি বলেছে একবার না পালিলে দেখো শতবার। তো এখন আমরা শতবারের চেষ্টাটা করে ফেলি। তো গাইজ, দেখতে পাচ্ছেন আমরা শতবারের চেষ্টা করার জন্য ম্যাচ স্টার্ট করে বেশি। আমরা ডায়মন্ড মাস্টারে আসি। এখন আবার আইসেন না কেউ, আমি আবার ডায়মন্ড মাস্টার পোস্ট দিতে ভালোবাসি। তো হিরোইক মাস্টার আমরা যাই না, আমরা ডায়মন্ড মাস্টার করতে, বুঝেন নাই? তো আর বেশি বক বক না করে ম্যাচে চলে যাই। তো গাইজ, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ঘোরা দিয়ে নামতে আছি এখন। আর আপনাদের এখন আমি একটা টিপস অ্যান্ড ট্রিক্স দিব। তো আপনার টিপস অ্যান্ড ট্রিক্সটা হবে, আপনারা ফার্স্টে কী করিবেন, এই যে এল শেপ, এই এল শেপের এদিক থেকে না নাইমা একটু সাইডে নামবেন। তো সাইডটা কোনটা সেটা আমি দেখাই দিই।
আপনার কি করতে হবে, পিকে যদি দেখেন ভরপুর এনিমি, আপনার পিকে কি করতে হবে, থাকা যাবে না। তার কারণে আপনি এই যে এই সাইডে এখানে নামবেন, তারপর আমার নাগাল এই যে এখানে নাইমা দিবেন এটা তোর ভাই নাই ভাই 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 এনিমি রে ভাই আজকা কালে জিপ লাগবে না কোনো মতে কোলাক টাওয়ারে যাইতে পারলে মাইনাস বাজাইতে পারবো ভাই, অনেক কষ্ট করে মাইনাস করি না প্লাস করি বুঝছেন। ওরে বাবা কি দৌড়টা দিয়ে এলাম রে, আল্লাহ রে ভাই ভাই। চলো এখন এখান থেকে আমরা টোকেন খেয়ে এই উডপিকারটা কিনে নেওয়া যাক। তো ওই সামনে টোকেনের ঘরে টোকেন, তো এখন আমরা টোকেনটা খেয়ে কিন্তু ওপি লেভেলের পিকে চলে যাবো আবারও। তো এখান থেকে আগে টোকেনটা খাই। এনিমি এনিমি ভাই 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 এনিমি ভাই ভাই ভাই। এখন ভাই অন্য একটা গান নিলাম ভাই, কারণ এনিমি যদি মেরে দেয় শেষ শেষ শেষ। আল্লাহ আহা আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনেন। তো গাইস আমরা কিন্তু বেলা হাজার মতো আবার এখানেই নামতাছি, কারণ আমাকে এখন কিলের দরকার। মানে কিলের তো দরকার না, কোনো মতো উডপিকারটা নিয়ে আনলে বাগাই ভালো। এখানে নেমে গেলাম, এখন আমাদের উডপিকারটা কিনতে হবে। তো কেনার জন্য আমাকে কী করতে হবে, একটি এক্সপ্রেশন সংস স্টক্স। আমি কিন্তু আবার ইংলিশ বলতে পারি, ঠিক আছে। তো আপনাকে তোর ইংলিশ না কিছু বলবো। আমার একটু পাদা এসে দিলাম। হোয়াট ইজ বেরি বেরি আসে না দিকুত্তার গু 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 গু, বুঝেন নাই? আমি আবার ইংলিশ তো ভালো পারি তার নিকে। এই যেখানে আপনাদের একটা এই মিনু ভাই হালার পালার মারতে পারে। আহা আমি পারি না আর পারি না, আমি কেন মরি না। তোর চ্যালেঞ্জের নানি খালি চ্যালেঞ্জ কর পারেছি, চ্যালেঞ্জ ভিডিও বানিয়ে পেরেছে। এই শালার বুশালা তুই মারতেছিস আমার মারাসকে।